আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর আমি মূলত বকনার ব্যবসা করি, ক্রয় বিক্রয় করি। ঠিক আছে, হয়তো আমি হাট থেকেও কিনি কিছু, আপনার খামার থেকেও কিনি কিছু, গ্রাম থেকেও কিনি আমার খামারে রেখে আমি বেচা কেনা করি। তো রায়হান ভাই, চলেন তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলি রয়েছে আমরা দর্শকদের দেখাই। হ্যাঁ, ইনশাল্লাহ দেখান, আসেন চলেন দেখাই। মোট 6টা গরু দেখাবো, 6টা দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রায়হান ভাই, 1 নম্বর এই বকনাটা যত্ন। হ্যাঁ, এটা আপনার যাতে মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই বকনাটার বয়স আছে আপনার 7 মাস প্লাস হবে, 7 মাস। দেখি উলান পালানটা একটু। হ্যাঁ, উলান পালানটা দেখাই দেন, খুব সুন্দর। এতটুকু ছোট বকনা মানে এত উলান। ঠিক আছে, দেখেন, দেখলে বুঝবেন। দেখছেন, ভালো আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে, মানে তরতাজা উলান। ঠিক আছে। 1 নম্বর এটার বয়সটা কেমন হয় ভাই? হ্যাঁ, এটা বয়স হয় ভাই 7 মাস হবে, 7 মাস। এটা 7 মাস আছে ভাই বয়স। দামটা কেমন রাখছেন? এই 1 নম্বরটা, 2য় নম্বর এটা জোড়াই দেবো। ঠিক আছে, 2টা করে একসঙ্গে দিবেন। দেখলেন 1 নম্বর বকনা। চলুন 2 নম্বর বকনা দেখি, তারপর দামটা একসঙ্গে জেনে নিই। হ্যাঁ, ইনশাআল্লাহ। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। জি, এটা 2 নম্বর। এটা জাতমান বকনা। এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। ঠিক আছে, খুবই সুন্দর। বকনা এখান থেকে এই পর্যন্ত দেখেন স্টেট সোজা আছে, বুঝছেন, এলপাটা মধ্যে। হ্যাঁ, খুবই ভালো পার্সেন্টের বকনা ভাই। এটার বয়সটা কেমন হবে? এটার বয়স হবে আপনার আনুমানিক 8 মাস হবে ভাই। তলাবারটাও দেখাই দেন দর্শক, সুন্দর হবে। দেখেন 4টা নিপুণ দেখেন, খুব সুন্দর। ঠিক আছে, নিপুণ 4টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জায়গাটা দেখেন, খালি ঠলঠল করছে। ঠিক আছে বন্ধুরা, দেখলেন এটা 2 নম্বর বকনা। হ্যাঁ ভাই, এটা 2 নম্বর। এটার বয়সটা? এটার বয়স আছে ভাই 8 মাস। বন্ধুরা, এটা দেখেছেন আপনারা 1 নম্বর বকনা। জি। এর পাশে দেখেছেন এটা 2 নম্বর বকনা। জি, এটা 2 নম্বর। রায়হান ভাই, 1 নম্বর আর 2 নম্বর দামটা কেমন? হ্যাঁ, এই গরুগুলো আসলে দাম চাবা আপনার কোনো দর্শক জনের 1 লাখ আপনার 35,000 টাকা দাম চাবা। ঠিক আছে, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা করবো। তাহলে 1 নম্বর আর 2 নম্বর দাম চাচ্ছেন 1,35,000 টাকা। জি ভাই। তারপরে দেখছেন 3 নম্বর বকনা। হ্যাঁ ভাই। রায়হান ভাই, 3 নম্বর এটা জাতমান বয়স? এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই হাই পার্সেন্টের গরু। আসলে গরু দেখলেই দর্শক বুঝতে পারে কেমন কোয়ালিটির গরু। ঠিক আছে, খুবই সুন্দর জাতের বকনা, এক কথায় শেষ। এটার বয়সটা কেমন হবে? হ্যাঁ, এটার বয়স হবে আপনার 8 মাসের মতো। দেখে এটা উলান পালানটা। হ্যাঁ, উলান পালানটা দেখে দেন। উলান পালান খুবই সুন্দর, দেখেন ভালো করে দেখে দেন দর্শক। দেখেন খালি জায়গাটুক দেখেন, দেখছেন উলানের অবস্থা কি একটু কালে, দেখছেন। ঠিক আছে, নিপুণ 4টা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন জায়গা কি অবস্থা। রায়হান ভাই, 3 নম্বরের বকনাটা কেমন দাম রাখছেন? এই বকনার দাম রাখছে আপনার 75,000 টাকা ভাই। 3 নম্বর বকনার দাম 75,000। জি, 75,000 টাকা। বন্ধুরা, দেখছেন 4 নম্বর এটা একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই, এটা একটা ষাঁড় বাচ্চা। আসলে ষাঁড় বাচ্চা ধরেন ভালো ষাঁড় বাচ্চা, আমি হাটে গেছি যা, সেটা এই ষাঁড় বাচ্চাটা আমার খুব চয়েস হয়েছে, এই জন্য আমি নিয়ে আসি। মানে খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর। মানে যারা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় যারা পালতে চান, ঠিক আছে, একটা ষাঁড় বাচ্চা যদি পালে, তাই আমি কোয়ালিটি যদি একটা পালে ইনশাল্লাহ লাভবান। এইসব বাচ্চাই কিন্তু আপনার একটা ওজন হয় 30 মণ। তাহলে রায়হান ভাই, এই 4 নম্বর ষাঁড় বাচ্চাটার বয়সটা বলছেন? এটা 6 মাস ভাই। 6 মাস হবে। জি জি, 6 মাস হবে ভাই। আর দামটা কেমন রাখছেন? এই ষাঁড় বাচ্চাটার দাম চাওয়া আপনার 75,000 টাকা দাম চাওয়া ভাই। এটা আমি শখের বসে কিনেছি, কারণ যদি কেউ না নেয় তাহলে আমি খামারে পালবো, কারণ গরুটা খুবই ভালো পার্সেন্ট একটা গরু, এগুলো ব্রিডিং করার জন্য খুব ভালো হবে। তাহলে 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম রাখছেন 75,000 টাকা। জি ভাই। 5 নম্বরে একটা সুন্দর বকনা দেখছেন। হ্যাঁ ভাই, এটা খুবই হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান জাত। ঠিক আছে, রানী বকনা বলে কেউ, কিন্তু মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানা জাতের একটা বাচ্চা, মানে হাইব্রিড জাতের বাচ্চা যাকে বলা হয়, সেই বাচ্চাগুলো, বুঝতে পারছেন, হাইব্রিড জাতের বাচ্চাগুলো। এটার বয়সটা কেমন হবে? হ্যাঁ, এটার বয়স হবে আপনার আনুমানিক 9 মাস হবে ভাই। আচ্ছা, লম্বা চওড়া আছে? হ্যাঁ, লম্বা চওড়া, মানে খুবই গ্রোথের বাচ্চা, আপনি দেখলে বুঝবেন, দর্শক দেখলে বুঝবে। ঠিক আছে, মাজারা দেখেন অনেক ফেরাক, এখান থেকে স্টেট আছে। ঠিক আছে, খুবই সুন্দর জাতের বাচ্চা, এক কথায় শেষ। দেখে এটা উলান পালানটা। হ্যাঁ, উলান পালানটা দেখাই দেন দর্শক সুন্দর ভাই, দেখুক দেখেন। ঠিক আছে, 4টা উলান, 4টা ব্যাট, 4 জায়গায়। আর ইয়াটা দেখছেন এখন কি অবস্থা পালা। হ্যাঁ জি, ঠিক আছে। রায়হান ভাই, 5 নম্বরে এই বকনাটার দাম কেমন রাখছেন? হ্যাঁ, এই বকনাটা কোনো দর্শক, এটার দাম তো 85,000 টাকা ভাই। 5 নম্বর বকনাটার দাম
85,000 টাকা। 85,000 টাকা। জি ভাই 85,000 টাকা, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা কিন্তু ভাই। তারপরে দেখছেন 6 নম্বর বক। হ্যাঁ ভাই 6 নম্বর এটা। রাহান ভাই 6 নম্বর এটা জাতমান? এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার বয়স হবে প্রায় আপনার 10 মাস, ঠিক আছে। খুবই সুন্দর জাতের বাচ্চা, গ্রোথ ভালো গরুটার। আপনি দেখাই দেন দর্শক সুন্দরভাবে, ঠিক আছে। এটা 10 মাস প্লাস হবে? হ্যাঁ 10 মাস প্লাস হবে ভাই। এটা এর মাথাটা অনেক ফেরাক দেখছেন, ঠিক আছে। দেখে উলান পালানটা। হ্যাঁ উলান পালানটা দেখাই দেন। এই উলানের জায়গা 4টি বার 4 জায়গা দেখছেন, খুবই সুন্দর। এটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর জাতের গরু, ঠিক আছে। দেখেন রাহান ভাই 6 নম্বর এই বকটাটা কেমন দাম রাখছেন? এই বকটার দাম চাচ্ছে আপনার এটা 85,000 টাকা ভাই। তাহলে প্রতিটি বকটা কিছুটা দরদাম করে? হালকা সীমিত দরদাম করে নিতে পারে। আর আসলে দামই চাই আমি সীমিত ভাই, ঠিক আছে। এই জন্য আল্লাহর রহমতে গরু থাকে না, বাট সব করে বিক্রি হয়ে যায়, ঠিক আছে। 6 নম্বর বকটার দাম চালান 85,000 টাকা। জি ভাই 85,000 টাকা। দর্শকের উদ্দেশ্যে আমি একটা জিনিসই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে আমার মনে হয় দেখে শুনে কিনাই ভালো। কারণ গরুর এখন বেশিরভাগ আপনার ল্যাম্পি স্কিন রোগে এই রোগটা বেশি হচ্ছে, ঠিক আছে। যার কাছ থেকে গরু কিনবে আসি দেখে শুনে কিনা ভালো। কারণ একটা জিনিস যদি আপনি ধরেন ডেলিভারি যা দিয়ে আসি টেকা নিয়ে আসি, তা ধরেন আমি রাত্রিবেলা যা গরুটা দিয়ে আসলাম, আপনি কিন্তু বুঝবেন না যে আমি রোগ বালা দিলাম কি সুস্থ দিলাম, ঠিক আছে। আমরা যতক্ষণ না করবো সেই ক্ষেত্রে বলছি আপনি আসি আমার খামারে আসি দেখে শুনে কিনেন, সব থেকে ভালো হয় ভাই। আপনার পক্ষে ভালো, আমাদের পক্ষে ভালো। আর যাই খায় টেকা নিয়ে আসা রিস্ক, ঠিক আছে। এইগুলা যদি কেউ বলে যে ক্যাশ অন ডেলিভারি দেন, তাহলে আমার কাছে কেউ ফোন দেন না ভাই। আমি ক্যাশ অন ডেলিভারি দিই না। আমি শুধু আপনি যদি গরু পছন্দ হয় আপনি আসি আমার কাছ থেকে নেবেন, নিয়ে টাকা দিয়ে গরু মাল নিয়ে চলে যাবেন, সমস্যা নেই।